আসমা উপরে উঠতেছে, তার জন্য আসমা চেষ্টা করতেছে, দেখি কতটা সার্থক হয়। ওইখান থেকে আমি দেখাই কোথায় আছি আমি, ওই দেখাই তো যাচ্ছে না। আমার মনে হয় কি আর মনে হয় যাওয়া ঠিক হবে না। এই ঝর্ণাতে ওঠার জন্য এখানে যে জায়গাতে উঠতে হবে আর কি, সেই জায়গা থেকে আমি লুকটা ধরলাম। এই যে এদিক দিয়ে এসে যেতে হবে। You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. One look and I'll surrender. You're why my heart beats. From day one to forever, you'll be saving me. You'll be saving me. আসমা এখন ডিসাইড করবে সে কি একটি বাস নিবে নাকি নিবে না। I marvel in your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. One look and I'll surrender. You're why my heart beats. From day one to forever, you'll be saving me. You'll be.
অবস্থা একদম অবস্থা খারাপ। তার উপরে যে আমি যেখানে উঠছি ওইখান থেকে আমি দেখাই কোথায় আছি আমি, ওই দেখাই তো যাচ্ছে না। এই যে অনেক নিচ থেকে অনেক উপরে আসি, তার উপরে ঠিক যতটুকু উঠছে আর 3-4 ফুট উপরে উঠতে হবে। আসমা শুনলে অনেক খেয়েছিলাম। আসমা উপরে উঠতেছে, এই যে ঝর্ণা, মানে এই যে ঝর্ণার একটু উপরে ওঠার জন্য আসমা চেষ্টা করতেছে, দেখি কতটা সার্থক হয়। এটা খৈয়াছড়া ঝর্ণার একদম সর্বোচ্চ স্তরের। হ্যাঁ, আসলে মূলত এই সেই অ্যাডভেঞ্চারটা উপভোগ করার জন্য এখানে আসা। সবগুলো ধাপ ছিল, সবগুলো ধাপ অতিক্রম করে সর্বোচ্চ লেভেলে আসি। এখন এদিকে কী আছে আমরা নিজেও জানি না। ঠিক এই দিক দিয়ে আসছি, এই রাস্তাটা দিয়ে আসছি, সবগুলো ঝর্ণা পার হয়ে একদম চড়ে আসছি। তো এখন দেখি কি হয়, আল্লাহ ভালো জানে। বিসমিল্লাহ। আমার ভয় লাগতেছে অবশ্য, আমি যেতে চাইছিলাম না, আসমার কারণে আসা। আমার মনে হয় কি আর মনে হয় যাওয়া ঠিক হবে না, আর যাওয়া ঠিক হবে না মনে হয়। I'm so happy because আমি শেষ সীমানাটা দেখতে পাচ্ছি। আসলে প্রতিটা ধাপে যখন আসছিলাম প্রত্যেকটা ধাপে মনে হচ্ছিল এটাই শেষ, এটাই শেষ। তৃতীয় ধাপে আসার পরে ভাবছিলাম যে এটা শেষ, বাট চতুর্থ ধাপে আসার পরে না, এটা শেষ। এবার প্রত্যেকটা ধাপ উঠতে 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 মনে হচ্ছে শেষ। এক পর্যায়ে শেষ হয়ে গেছে, উপরে কোনো ধাপ নাই, একদম সমতল। সমতলভাবে আসনার কথা শুনে তারপর আগাতে থাকলাম, একদম শুধু জঙ্গল আর জঙ্গল, হাঁটতে থাকলাম। তো শেষ পর্যায়ে এখানে আসলাম। এখন এসে যে এমন এক পর্যায়ে হচ্ছি না, এখন আর পানিই নাই। তো আমি সেই অংশটুকুই দেখাচ্ছি যে দেখেন একদম স্টার্ট হয়েছে পানিটা সর্বশেষ। সাথে আছে মানে অসম্ভব রকমের সাহসী, শুধু নর্মাল সাহসী বললে হবে না,
আর এই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়া যথেষ্ট হেল্প করছে। আসমা হ্যালো বলো। তো এখন সব শেষটুকু আমি দেখাচ্ছি, যেখানে এই যে আমরা মোট 6 জন আসছি, যে ওই ভাইয়া আসছে। এই ভাইয়ারা 3 জন আর আমরা 3 জন, মোট 6 জন আমরা আসছি এখানে সর্বশ্রেষ্ঠটুকু ধাপ। হ্যাঁ এই যে ভাইয়া, আমরা সবাই, তারা যদি না উৎসাহিত করতো তাহলে এখানে কখনো আসা পসিবল হতো না। এইখানে সর্বশ্রেষ্ঠটুকু একদম, এরপরে আর কোনো পানি নাই।